আমি আর মন্ত্র বাদ দিলাম, প্রথম মন্ত্রের সংখ্যাটাই ধরলাম। প্রথমে কি বললেন? অখণ্ড। হরিবল কথাটা বিচার করবেন, বিশাল মাপের কথা। প্রথম কথাটাই আর মন্ত্র আমি বাদ দিলাম, প্রথমটা একটু বিচার করবেন কি বললেন? অখণ্ড। কারণ খণ্ডে দেহে, খণ্ড দেহে কোনোদিন হয় না। হারাইছে সাবজুলের ঘাটে, খুঁজি যদি মোল্লার ঘাটে তাহলে হবে? হবে না। যেখানে হারাইছে ধন, সেখানে যদি খোঁজার মতো খুঁজতে পারো, পাইলেও পারো অমূল্য রতন। যেখানে জীবের উৎপত্তি সেখানে হয় জীবের ক্ষয়, সেখানে সাধন ভজন করিলে জীব মুখ্য প্রাপ্ত পায়। হরি বল, হরি বল। সাধন ভজন ওই জায়গায়, ওই যে মন্দির, ওটা হলো মিস কল। যার দেহ মন্দির ঠিক, যার দেহ মন্দির ঠিক, ও মাসিমা, ভগবান কোনোদিন বনের ফুলে সন্তুষ্ট হয় না রে। ভগবান একমাত্র মনের ফুলে হয় সন্তুষ্ট। যদি গুরুর কৃপা নিয়ে দেহ বাগানে যদি একটা ফুল ফোটাইতে পারে, আর ওই ফুলটা যদি গুরুর সেবায় যদি লাগাইতে পারে, তার এই মানব জন্মটা পাস হয়ে যায়। হরি বল, হরি হরি সকল। কিন্তু আপনাদেরকে আমি রমণী বলতে আমি গ্রহণ করতে পারলাম না। সে রমণী হইতে পারে কে? রমণী হয়ে যে রমণকে যে জন জয় করেছে, সেই জগতে একমাত্র রমণী। মা আমার বাবা কেন আগে বিদায় নিয়ে চলে যাবে আপনার নিকট থেকে? এই ভালোবাসা ছিল বাবার সঙ্গে? এই বাবা আইরে এত অত্যাচার কেন চলছে? এই ভালোবাসা ছিল বাবার সঙ্গে যে আমার মাকে জন্মের মতো ফাঁকি দিয়ে বাবা আগে জন্মের মতো বিদায় নিয়ে যাবে? জগতে এসে এই ভালোবাসলাম, বাসা বাসলাম। যদি ভালোবাসার মতন ভালোবাসতে পারো, একজন বেশি ছিলেন সেটা কে? বিজয় সরকারের স্ত্রীর নাম ছিল বীণাপাণি দেবী। বীণাপাণি বিজয় সরকার কবি গান, বীণাপাণি প্রতিদিন স্বামীর চরণে ভক্তি করে। হরি বল, হরি বল। স্বামী কই যাও কেন তুমি জানো না? মহেশবান্তি গ্রামে আমার কীর্তনের বায়না হয়েছে, ওখানে কবি গান গাইতে যাবো। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, প্রণাম করো। এই যে যারা নারী মারে, যে পিতামাতাকে পরিত্যাগ করে একটা অজানা অচেনা মানুষের হাত ধরে সারাটা জন্ম আমাকে থাকতে হবে, যার সঙ্গে কোনোদিন রক্তের কোনো সম্বন্ধ নেই, তাকে সারাটা জন্মের মতো আপন করে নিয়ে থাকতে হবে। নারী ভক্তিটা ঠিক রাখতে হবে। বীণাপাণি দারোশ ভক্তি করে, দৈনন্দিন ভক্তি করে। মহিষবান্দি গ্রামে কীর্তনে যাবে সেদিন ভক্তি করছে, বীণাপাণি চরণ থেকে ওঠে না। বিজয় সরকার দাঁড়িয়ে আছে, বীণাপাণি, ও বীণাপাণি তুমি দৈনন্দিন আমার চরণে প্রণাম করো, কিন্তু এত তো সময় লাগে না, আজকে এত সময় লাগছে কেন ভক্তি করতে? এই যে নারী হলে এমন নারী হইতে হয়। বিনা পানে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, ওগো স্বামী, হরি বল, হরি বল। আজকে আমার মনও বলছে আজকের ভক্তিটাই, আজকের ভক্তিটাই বুঝি আমার জীবনের শেষ ভক্তি। হরি বল, হরি বল। হরি বল, হরি বল।
শুভ কাজে যাইছে ভক্তের মধ্যে কিন্তু বিনা পানি রেখে বিজয় সরকার পাশে গ্রামে কীর্তন করতে যায় মা কথাটা তুলে ধরতাম না আপনারাও নারী হয়েছেন সেদিন বিনা পানি নারী ছিল মাইকের থেকে উলুর ধ্বনি জয়ের ধ্বনি শুনতে পারে আমিও একবার গান গিয়েছি বিজয় সরকারের গ্রামে বিজয় সরকারের গান শোনেন নাই যেমন আছে এই পৃথিবীতে আপনি পরে রাবে সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে ডালিম গাছের নিচে থেকে বিনা দেবী বিনা পানি হরির নামের মালা জপে আজও ডালিম গাছটা আছে ডালিম গাছের নিচে বসে থেকে হরির নাম করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে বিনা পানির শাশুড়ি এসে বলে বৌমা ও বৌমা এখনো বাহিরে জেগে আসো ঘড়িতে দেখো দুটা বেজে গিয়েছে ঘরে যাবে না যাবে না শিশির পড়ছে কষ্ট হবে ঘরে চলো মা আমি ঘরে যাব আপনার ছেলে কীর্তন করছে কত ভক্তের উলুর ধ্বনি জয়ের ধ্বনি শুনতে পারি আমার ভাগ্যে হলো না যাওয়া ঠিক আছে বৌমা আজকে তোমার যে ভক্তি দেখছি স্বামীর প্রতি আজকে যে তোমার ভক্তি দেখছি এই কিঞ্চিত ভক্তি যদি আমি তোমার শ্বশুরের প্রতি রাখতাম তাহলে আমাকে এত অল্প বয়সে ছেড়ে তোমার শ্বশুর কোনোদিন আগে বিদায় নিয়ে যেত বিজয় সরকারের স্ত্রী মারা গেল বিজয় সরকারের খবর দিতে যায় দাদা ও আদুরে দাঁড়িয়ে আছে কে ভাই নলুনি ও কীর্তন শুনতে এসেছি কীর্তন শুনতে এসেছিস আয় সম্মুখে বস নলুনি বলে না মাথা ঝরে না দাদা না আমি কীর্তন আমি কীর্তন শুনতে আসি নাই কেন এসেছিস রাত্রিতে আমি এসেছি তোমার কীর্তন বন্ধ করতে তুমি কীর্তন বন্ধ করো কেন রে কীর্তন বন্ধ হবে সকাল ছয়টায় এখন তো বন্ধ হবে না না দাদা তোমাকে কীর্তন বন্ধ করতে হবে গো দাদা কি বৌদি কি হয়েছে বৌদি না আমাকে ছেড়ে তোমাকে ছেড়ে জনমের মতো বিদায় নিয়ে গিয়েছে সেদিন বিজয় সরকার আমাদের মতো শিল্পী হলে তৎক্ষণাৎ কীর্তন বন্ধ করে বাসায় যাইতাম কিন্তু বিজয় সরকার বাসায় গেলেন না ওই হাজার হাজার ভক্তের মধ্যে একটাই গান গেয়ে উঠলে আজও গানটা আকাশে বাতাসে ভেসে ওড়ে ভেসে বেড়ায় সবার হৃদয়ে ভেসে যায় কি গান স্ত্রী হারা জ্বালা যন্ত্রণা ভক্তি নিয়ে গেয়ে উঠলে ওরে পোষা পাখি একদিন উড়ে যাবে ও প্রাণ সাজনি Hey.
সরকার শুধু আজকে একা হারাই নাই শুধু ভক্ত মণ্ডলী মা আমরা হারা হয়েছি কেউ ছেলে হারা কেউ মেয়ে হারা আরে কেউ তার স্বামীকে জনমের মতো হারিয়েছে বাবা কেউ আদরের সন্তানকে জনমের মতো হারালে বিজয় সরকার গেয়ে উঠলেন কি ওই জঙ্গলের পাখি আমায় করিল ও এখন শুধু করিব করিব তলা